আসসালামু আলাইকুম বিয়স, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন এ ওয়ান বাংলা 100, সাথে আছে আমি আলামিন রহমান। আজকে আপনি দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 4 পাকা ব্ল্যাক কালারের সিলিং ফ্যান। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টারটা 409 গপ নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নম্বর 01845061884, 01347198584। এই নাম্বারে কল করে অনলাইনে করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, আজকে আপনি দেখাবো অরিজিনাল পাকিস্তানি 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। অনেক হেভি এবং মজবুত এবং দীর্ঘমেয়াদী, টেকসই এবং বেশি বাতাস। দর্শক দেখেন, এলাকা পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব সুপার। দেখা যান পাক পাঞ্জাব সুপার এবং মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা আছে কিন্তু। দর্শক, অরিজিনাল পাকিস্তানি, অনেক হেভি কিন্তু। আর দর্শক দেখেন, খুবই সুন্দর ফ্যানটা এবং গোল্ডেন ডিজাইন করা, দেখেন গোল্ডেন কারুকাজ করা, গোল্ডেন এবং পাখায় খুব সুন্দর গোল্ডেন কাজ করা আছে দর্শক। আর এটা লেখা পাখা হলো 4টা পাখা, দেখেন 1 2 3 4টা, 4টার ভিতরে পাখায় কিন্তু ডিজাইন আছে দর্শক। এ দেখেন পাখাটা খুবই সুন্দর দেখেন। আর পাখাটা দর্শক দেখেন আপনার সম্পূর্ণ কিন্তু অ্যালুমিনিয়াম পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না, মরিচও পড়বে না। এবং পাখার গোল্ডেনটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং গোল্ডেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর, একদম সুন্দর কারুকাজ করা। আর পাখাটা কিন্তু অনেক চওড়া দর্শক, অনেক চওড়া, কিন্তু অনেক বাতাস হবে, জ্বরের মতো বাতাস হবে। আর দেখেন 4টা পাখা লাগলে কত সুন্দর লাগবে দেখেন, এই দেখেন খুবই সুন্দর 4টা পাখা এবং অরিজিনাল পাকিস্তানি। দর্শক, যারা ভালো মানের অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান দর্শক, অবশ্যই পাক পাঞ্জাব সুপারের এই ফ্যানটা কিনতে পারেন, কারণ অনেক বাতাস এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক, আরেকটা জিনিস আপনাকে দেখাই, সেটা হলো অরিজিনাল পাকিস্তানি কীভাবে বুঝবেন। সেটা হলো দেখেন, এই দেখেন বডির গায়ে সেটা হলো মেড ইন পাকিস্তান। এ দেখেন মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃত লেখা আছে, একদম মেড ইন পাকিস্তান। এবং 2021 সাল কিন্তু রানিং, এই 2021 সালের নতুন প্রোডাক্ট কিন্তু দেখেন, একেবারে একদম 2021 সাল খোদাইকৃত লেখা কিন্তু দেখেন, এই দেখেন 2021 সাল এবং নতুন ভার্সন কিন্তু দর্শক, এবং অনেক হেভি, অনেক মজবুত দর্শক। এবং কি দেখেন মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃত প্রতিটা জায়গায় লেখা আছে, এই দেখেন এই জায়গায় আছে এবং বডিতেও কিন্তু মেড ইন পাকিস্তান এবং পিওর কপার, মানে 100% কপারের তৈরি মোটরটা কিন্তু দর্শক। এবং সাইডে দেখেন খুবই সুন্দর এবং গোল্ডেন ডিজাইন করা, দেখেন গোল্ড ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, সাইডে গোল্ডেন ডিজাইন করা, ঘুরলে কিন্তু খুবই চমৎকার লাগবে দর্শক। দর্শক, যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, অবশ্যই এটা কিনতে পারেন। অনেক হেভি এবং কোম্পানির তরফ থেকে দর্শক, এটা কোম্পানি বলেছে 50 বছর নিশ্চয়তা। আর দর্শক, আমরা দেবো আপনাদের 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, যে কোনো সমস্যা 10 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। আর দর্শক, এটার ভিতরে পাবেন আপনি 3টা কালার পাবেন। এই যে থাকেন, এটা কি আপনার প্রথম দেখলাম ব্ল্যাক কালারটা, যেটা আপনাকে ভিডিও সরাসরি দেখলাম ব্ল্যাক কালার। তারপর পাবেন এই যে অফ হোয়াইট কালারটা, খুবই সুন্দর একদম অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার, খুবই সুন্দর কালার দেখেন। আর একটা কালার হবে দর্শক গোল্ডেন কালার, গোল্ডেন 3টা কালার হবে। আপনি দর্শক যেটা ভালো লাগে দর্শক সেটা নিতে পারবেন। 3টা কালার হয় এটার ভিতরে, ব্ল্যাক, অফ হোয়াইট এবং কি গোল্ডেন, 3টা কালার। দর্শক, যারা ভালো মানের অরিজিনাল পাকিস্তানি ফ্যান কিনতে চান দর্শক, অবশ্যই এ ওয়ান বাংলা অনলাইনে যোগাযোগ করুন। আমরা যদি অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং নিশ্চিন্তে আমাদের কাছে কিনতে পারেন অরিজিনাল প্রোডাক্ট। আমরা দেবো সাশ্রয়ী মূল্য এবং পাইকারি দামে অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। প্রাইস অনলি মাত্র 7500 টাকা, 7500 টাকা অরিজিনাল পাকিস্তানি হেভি সিলিং ফ্যান। দর্শক, আমার চ্যানেল থেকে কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে কুরিয়ার মধ্যে পুরো ডেলিভারি থেকে দিয়ে থাকি। কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর দর্শক, এটা আপনি বলবো 2021 সালের ভার্সন। কেউ যদি এই ফ্যানটা রিমোট সহকারে নিতে চান, যে রিমোট সহকারে নিতে চান, এই রিমোটে কিন্তু 2টা লাইট জ্বলবে, একটা ফ্যান চলবে। কেউ যদি আমি রিমোট সহকারে নিতে চান সেক্ষেত্রে রিমোট সহকারে নিতে পারেন। রিমোট সহকারে প্রাইসটা পড়বে আপনার 9500 টাকা রিমোট সহকারে, 4 পাকা 9500 টাকা রিমোট সহকারে। যদি রিমোট ছাড়া নেন সেক্ষেত্রে আপনার 7500 টাকা। এটা রিমোট সহ নিতে পারবেন। কেউ যদি রিমোট সহ নিতে চান সেক্ষেত্রে সেটাও পারবেন। 2টো লাইট, একটা ফ্যান চলবে এটার ভিতরে, এটা দিয়ে। এবং 2021 সালের নতুন ভার্সন দর্শক, রিমোট সহকারে এবং রিমোট ছাড়া পাকিস্তানি সিলিং ফ্যান।
দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্টার্টাটা 409 গপ নিউ মার্কেট ঢাকা 1205। মোবাইল নাম্বার 01845061877 এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।